Voice of Dhaka. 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 Absolutely silent. আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওতে ভয়েস অফ ঢাকার যেগুলি সাউন্ড ইফেক্টসগুলি আছে ওগুলো সহজেই আপনি আপনার ভিডিওতে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, অনেকে আমাকে বারবার অনুরোধ করেন যে ভাই একটু সাউন্ড ইফেক্টের ডাউনলোড লিঙ্ক দেন না, কিন্তু ভাই যদি আমি ডাউনলোড লিঙ্ক দিই আপনি হয়তো একবার কাজটা করে ফেলতে পারবেন, কিন্তু পরের বার যখন অন্যরকম একটা সাউন্ড ইফেক্ট লাগবে তখন কি করবেন। এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনি নিজেই আপনার ভিডিওর জন্য প্রয়োজনীয় সাউন্ড ইফেক্ট খুঁজে বের করে ব্যবহার করতে পারবেন। এই স্কিল একবার যদি আপনি নিজের ভিতরে আনতে পারেন তাহলে ভাই বিশ্বাস করেন ভবিষ্যতে আর কাউকে কিছু জিজ্ঞেস করতে হবে না। প্রথম ধাপে আপনি কী ধরনের সাউন্ড ইফেক্ট খুঁজছেন। ভিডিও এডিটিংয়ের আগে এটা পরিষ্কার করতে হবে। ধরুন আপনি ট্রানজিশনের জন্য ইফেক্ট চান, তাহলে সার্চ করুন ট্রানজিশন অডিও সাউন্ড ইফেক্ট। ইউটিউব, freesound.org বা মিক্সকিডের মতো ওয়েবসাইটে এরকম প্রচুর ফ্রি সাউন্ড ইফেক্ট পাবেন। ভয়েস অফ ঢাকা ভিডিওগুলোতে মাঝে মাঝে এমন কিছু ইউনিক সাউন্ড ইফেক্ট থাকে যা কোথাও পাওয়া যায় না। তখন আমরা কি করব? সমাধান, অ্যাডোবি অডিশন ব্যবহার করুন। অ্যাডোবি অডিশন না হলে ভয়েস রিমুভার টুল বিভিন্ন ওয়েবসাইটে যদি যান, ক্রমে গিয়ে আপনি যদি লেখেন ভোকাল রিমুভার, অনেকে শেষ করবে, অনেক সফটওয়্যার। আর যার কাছে পিছিয়ে নেই সে কী করবে? একটু ওয়েট, আমি দেখাচ্ছি। শুধু এখানে ক্রমে যেয়ে লিখবেন ভয়েস রিমুভার টুল, এখানে লিখলে ফার্স্টেই এই টেস্ট করবে। এখানে আপনারা যদি কিছুক্ষণ ওয়েট করে যদি আপনার ফাইলটি যদি আপলোড করেন, শুধু MP3 ফাইল, নট MP4 ফাইল, এটা শুধু ভয়েস রিমুভ করে। আমাদের ফেসবুক গ্রুপে কিন্তু একটি চ্যালেঞ্জ চলছে, আপনারা যে দেখতে পারেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দেওয়া থাকবে। এখানে আপনি ভয়েস রিমুভ করতে পারেন বা মিউজিক ইউজ করতে পারেন, এটা আপনার ইচ্ছা। দেখতে পাচ্ছেন আমার ভয়েসটা এখানে রিমুভ হয়ে গেছে। ইসরায়েলের এখন ভয়েস অফ ঢাকার যেগুলি ভিডিওতে সাউন্ড ইফেক্টগুলি আছে সেগুলো শোনা যাচ্ছে শুধু, কিন্তু আপনি এবার এগুলো ব্যবহার করবেন না, এখান থেকে মডিফাই করে ব্যবহার করবেন। এগুলো যদি আপনি সরাসরি ব্যবহার করেন তাহলে এগুলোতে কপিরাইট এসে পড়তে পারে, এই জন্য সাবধান। যেখান থেকেই আপনি মিউজিক নেন না কেন আপনার ভিডিওতে কখনোই মডিফাই করা ছাড়া ইউজ করবেন না, নাহলে কপিরাইট ঝামেলা এখন হতে নাও পারে, ফিউচারে হতে পারে, ইন ফিউচার। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আমি আপনাদের আজকের ভিডিওতে কীভাবে ভয়েস অফ ঢাকার যেগুলি সাউন্ড ইফেক্ট আছে ওগুলো বের করা শিখালাম এবং আপনাদের মডিফাই করতে হবে আপনার নিজেদের। আপনি কীভাবে এগুলো মডিফাই করবেন গাইস এটা আমি বলতে পারবো না, কারণ সবার মাইন্ড অন্যরকম, এক একজনের মাইন্ড এক এক রকম, কে কীভাবে ব্যবহার করতে চায় তা আমি জানি না। কিন্তু আপনাদের সুবিধার্থে কীভাবে আপনি মিউজিকগুলো মডিফাই করে ব্যবহার করবেন তাও আমি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। সো কমেন্টে নেক্সট লিখে দিন। এবং আমাদের গ্রুপে কিন্তু একটি চ্যালেঞ্জ চলছে, সেটি হচ্ছে প্রিমিয়াম সাউন্ড চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা শুধু এই মাস পর্যন্তই আছে। সো তাড়াতাড়ি গ্রুপ জয়েন করুন এবং তাড়াতাড়ি পোস্ট মারা শুরু করে দিন যাতে আপনি বিজয়ী হতে পারেন। আর হ্যাঁ, আমরা কিন্তু প্রথম 3 জনকে বিজয়ী নিব এবং নেক্সট মান্থেও কিন্তু একটি গিভওয়ে আসতেছে, সেটি হচ্ছে মোশন, ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন এডিটিং টুলস, টাইপ টুলস, টেক্সট অ্যানিমেশন, বিভিন্ন প্রকার। আমি এই ভিডিওতে এখন বড় করতে চাচ্ছি না বেশি ভিডিওটা এটা। সো গাইস, আমার শুধু এখন একটাই কথা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যান এবং কমেন্টে নেক্সট লেখা কিন্তু 100% ভুলবেন না, কারণ নেক্সট লেখা দিলেই আমি কিন্তু পরবর্তী ভিডিও আপলোড করব। সো গাইস, আসসালামু আলাইকুম।